বৃষ্টি কম, তাতে কি? আবহাওয়াকে বুড়ো আঙুল দেখিয়ে রমরমিয়ে ধান চাষ করছেন পশ্চিম বর্ধমানের ধান চাষিরা। ফি বছরের তুলনায় এবছর বৃষ্টির পরিমাণ যথেষ্ট কম। কৃষি নির্ভর বাংলা জুড়ে তাই মাথায় হাত পড়েছে বাংলার ধান চাষিদের। সারা বছর ধরে পিপাসু চাতকের মতো বৃষ্টির জন্যই অপেক্ষা করেন তারা। এদিকে সময় এলেও বৃষ্টির দেখা নেই। চিন্তার ভাঁজ স্পষ্ট হওয়াই স্বাভাবিক। তবে এক্ষেত্রে ব্যতিক্রমী ছবি ধরা পড়ল পশ্চিম বর্ধমান জেলায়। রিপোর্ট বলছে 2020-21 অর্থবর্ষে 694.4 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। 2021-22 অর্থবর্ষে যা বেড়ে দাঁড়িয়েছে 904 মিলিমিটারে। অথচ 2022-এর জুলাইতে সেই বৃষ্টির পরিমাণ মাত্র 173.4 মিলিমিটার। আর এমন পরিস্থিতি ধান চাষ এবং ধান চাষি কারোর জন্যই লাভদায়ক নয়। তাই হাত গুটিয়ে বসে না থেকে অত্যাধুনিক পদ্ধতিতে ধান চাষ শুরু করেছেন পশ্চিম বর্ধমানের ধান চাষিরা। আমরা এই বছর প্রত্যেক বছরই করে থাকি, কিন্তু এই বছর চাষিরা একটু বেশি উপকৃত হবেন। এই যে আমরা ট্রান্সপ্লান্টারের মাধ্যমে যেসব চাষটা করে থাকি, প্যাডি ট্রান্সপ্লান্টারের মাধ্যমে, যে ট্রেতে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ট্রেতে প্রথমে মাটি ফেলেছিলাম। মাটি এবং সারের একটা ঝুরঝুরে মিশ্রণ করে তার উপরে বীজ ফেলা হয়েছিল। আজকে মোটামুটি এটা 6 দিন হলো। নতুন পদ্ধতিতে ধান চাষ কতটা সুবিধাজনক হবে ধান চাষিদের জন্য? কেনই বা কৃষি দপ্তর এই পদ্ধতিতে ধান চাষ করার সাজেশন দিচ্ছে? যে এই বছর যেমন দেখুন, বৃষ্টিটা এখনো পর্যন্ত ঠিকঠাক আমাদের হয়নি, কিন্তু আমাদের আশা বা আমাদের একটা অনুমান যে আগামী সপ্তাহের মধ্যে বৃষ্টিটা ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু এই যে ট্রেতে যদি আপনারা চাষিরা বীজটা করতো বা যদি করেন, তাহলে কিন্তু এই বৃষ্টির ফলে যে হাহাকার বা এইসব নানা রকম চারিদিকে একটা বেরিয়েছে, সেটা কিন্তু হতো না। কারণ এই ট্রেতে বীজটা আপনি ঘরের খামারে বা বাড়ির ছাদেও করতে পারেন। এখানে আপনার জলটা অনেকটাই কম লাগে এবং এর ফলে আরও অনেক কিছুই সুবিধা আছে। যেমন আপনি এটা লাইনে রোয়া হয়, তার ফলে আপনার হাওয়া চলাচল খুব সুন্দর থাকে এবং যার ফলে রোগ পোকার সংখ্যাটা অনেক কম। এবং সবথেকে যেটা এটার একটা বড় অ্যাডভান্টেজ হলো যে 1 বিঘা যদি আপনি হাতে রোয়া করতে যান, তাহলে মোটামুটি 1 বিঘা রোয়া করার জন্য 8টার মতো লেবার লাগে, যেখানে আপনার খরচা হয়ে যায় 250 টাকা করে আমরা যদি ধরি, মোটামুটি 2000 টাকা। কিন্তু সেক্ষেত্রে এই ট্রান্সপ্লান্টারের মাধ্যমে যদি আপনি রোয়া করেন, তাহলে মোটামুটি 1 লিটার পেট্রোলে আপনার 1 একর মাত্র 1 ঘন্টায় রোয়া হয়ে যায়। তাহলে আপনার খরচা মোটামুটি ওই 350 টাকার মধ্যে 1 একর হয়ে যায়, যেখানে আপনার 1 বিঘাতেই ওনাদের হাতে রোয়া করলে 2000 টাকার উপরে খরচা। তো সেখানেও দেখুন সাশ্রয় অনেকটাই হচ্ছে। অত্যাধুনিক এই পদ্ধতিতে ধান চাষের ক্ষেত্রে বেশ কিছু অ্যাডভান্টেজ থাকলেও ধানের চারা রোপণ করার মেশিনের দাম খানিকটা বেশি। তবে পশ্চিমবঙ্গ সরকারের স্পেশাল স্কিমের আওতায় মেশিনের দাম খানিকটা কম হবে বলেও জানালেন কৃষি দপ্তরের আধিকারিকরা। আর এইভাবে ধান চাষ করলে যথেষ্ট সাশ্রয় হবে চাষিদের। তাছাড়াও আগামী দিনে নতুন প্রজন্মকে চাষবাসের ক্ষেত্রে ইনফ্লুয়েন্স করবে এই পদ্ধতি। ভর্তুকিযুক্ত একটা স্কিম আছে OTA-FSSM, সেইখানে আপনি এই মেশিন ট্রান্সপ্লান্টার মেশিন যদি কেনেন, 40 থেকে 50% সাবসিডিতে আপনি মেশিন পেতে পারেন। আমরা প্রথমে মাটি ফেলেছি, মাটির সঙ্গে আপনার অর্গ্যানিক সার, মানে কোনো রকম কেমিক্যাল সার দেওয়া হয়নি, রাসায়নিক সার দেওয়া হয়নি, জৈব সার মাটিটার সঙ্গে মিক্স করে মাটিটাকে ঝুরঝুরে করে মাটি ফেলে তারপরে বীজ ফেলা হয়েছিল। বীজ ফেলার পরে আপনার একটু জল স্প্রে করে দিয়ে তারপরে আপনার এই পলিথিনের উপরে এগুলো রাখা হয়েছে। এটা মোটামুটি আজকে 8 দিনের বীজ হলো। জেলায় জেলায় ধান চাষে যখন দাগ কেটেছে অনাবৃষ্টি, তখন সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে ধান চাষ করে লাভের মুখ দেখছেন পশ্চিম বর্ধমানের ধান চাষিরা। গোটা বাংলার সামনে আজ স্বল্প ব্যয়ে ধান চাষের উদাহরণ তৈরি করেছেন তারা। পশ্চিম বর্ধমান থেকে কাঞ্চন দাসের রিপোর্ট, বিজনেস প্রাইম নিউজ।